ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু চ্যানেল। আমি পিয়ালি লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছো? বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় অনেকটা পথ এগিয়ে গেছি, আর একটু পথ বাকি আছে। তোমাদের হাত ধরে এগিয়ে যাব। নতুন বন্ধু যারা আসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। পুরনো বন্ধু যারা আছো প্লিজ আমার পাশে থাকো, আমিও পাশে থাকবো। আজকে তোমাদের সামনে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। চ্যালেঞ্জ ভিডিওটা এর আগেও আমি দেখিয়েছি। চ্যালেঞ্জ ভিডিওটার নাম হলো কাপ চ্যালেঞ্জ ভিডিও। তাহলে দেখতে থাকো ভিডিওটা, বেশি বক বক করবো না। তোমরা আমার চ্যালেঞ্জ ভিডিওতে অনেকেই সাপোর্ট করছো, কিন্তু ভ্লগ ভিডিওতে কেউ দেখছো না ঠিকভাবে। আমার ভ্লগ ভিডিও করতে ভালো লাগে, কিন্তু যখন দেখি আমার কোনো ভিউজ নেই তখন মনটা খুব খারাপ হয়ে যায়। সকাল থেকে রাত পর্যন্ত দেখাই, তারপর দেখছি কোনো ভিউজ হচ্ছে না। তার জন্য ভাবলাম তোমরা চ্যালেঞ্জ ভিডিওতে যখন সাপোর্ট করছো, চ্যালেঞ্জ ভিডিও দেখাবো, ভ্লগ ভিডিও দেখাবো, দুটোই দেখাবো। আজকে চ্যালেঞ্জ ভিডিও দেখাই, চলো দেখতে থাকো, আর বেশি বক বক করবো না। কাশতে কাশতে কিন্তু গলা ব্যথা, পেটে ব্যথা হয়ে যাচ্ছে, তাও কিন্তু চ্যালেঞ্জ ভিডিওটা করে যাচ্ছি তোমাদের জন্যই। আর তোমরা কিন্তু প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। আমার কিন্তু ডাব্লিউটি প্রচুর বাকি আছে। তোমরা যদি সাপোর্ট না করো আমি এগিয়ে যেতে পারবো না। চলো কাপ চ্যালেঞ্জ ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো আগেই বলে দিচ্ছি, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর আসছে আবার ভ্লগ ভিডিও। তোমরা ভ্লগ ভিডিওটা যেরকম চ্যালেঞ্জ ভিডিওতে সাপোর্ট করছো, ভ্লগ ভিডিওতেও সেরকমভাবে সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো। আবার বলছি তোমাদের সামনে, তোমরা বন্ধু 10 বার করে বলতেই পারি, অসুবিধা নেই। তাহলে চলো আজকের মতন বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর সবসময় হাসি খুশি থাকবে, হ্যাপি তো থাকবেই। তাহলে আজকের মতন টাটা।